নমস্কার বন্ধুরা, প্রীতমের টেকনোভাবে আপনাদেরকে স্বাগত। আজকে আরেকটা নতুন ফোনের আনবক্সিং নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আপনারা হয়তো ব্যাগটা দেখে ইতিমধ্যে বুঝতে পেরে গেছেন কী ফোনের আনবক্সিং করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকে গুগলের নতুন Pixel6a এর আনবক্সিং করব। তো এটি হচ্ছে একটি ব্র্যান্ড নিউ Pixel6a। তো Pixel6a ব্র্যান্ডিং আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আজকে আনবক্সিং করব এবং আপনাদেরকে আমার ফার্স্ট ইমপ্রেশন কী আছে সেটা সম্বন্ধে আপনাদেরকে দেখাবো। বক্সটি খুব একটা ভারী নয়, খুব সহজেই এই হচ্ছে ব্র্যান্ড নিউ Pixel6a। ওয়াও, আমি এখানে চারকোল ব্ল্যাক কালারটি চুজ করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে Pixel6a, একদম কম্প্যাক্ট লুকিং একটি ফোন। তো আপাতত এটাকে সাইডে রাখছি ফোনটিকে, আর দেখছি বক্সে আর কী কী রয়েছে সেগুলোই নিয়ে আপনাদেরকে বলছি। তো বক্সে বিশেষ কিছু থাকে না। Pixel6 গুগল টেন্সের চিপ, গুগলের নিজস্ব চিপ, কাস্টমাইজ চিপ। তো গুগল Pixel6 টেন্সের এখানে ব্যাকে কী আছে, এখানে একটা সিম ইজেক্টর পিন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই বক্সে কী আছে দেখে নিচ্ছি। বক্সে রয়েছে গুগলের থেকে কিছু লিফলেট, উই আর হেয়ার টু হেল্প। তো এখানে কিছু গাইড রয়েছে এবং কিছু সেফটি ইনফরমেশন রয়েছে। এছাড়া কি রয়েছে, এখানে রয়েছে একটা ডেটা কেবল, আর এখানে রয়েছে একটি অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটির সাহায্যে আপনারা যদি ফোনটাকে অন্য কোনো ইউএসবি ডিভাইসের সাথে কানেক্ট করতে চান, সেক্ষেত্রে এই অ্যাডাপ্টারটি কিন্তু আপনাদের কাজে লাগতে পারে। তো এগুলোকে সাইডে রাখছি। তো এটা হচ্ছে চারকোল ব্ল্যাক কালার, দারুণ কম্প্যাক্ট একটা ফোন, 6.1 ইঞ্চ স্ক্রিন। তো যারা কম্প্যাক্ট ফোন পছন্দ করেন তাদেরকে অবশ্যই, তাদের ক্ষেত্রে এটা কিন্তু Pixel6 অবশ্যই তাদের ভালো লাগবে। তবে ব্যাগটা কিন্তু পলিকার্বনেট, এটা গ্লাস ব্যাগ নয়, যদিও দেখতে গ্লাসের মতো লাগছে। তো ওভারঅল ডিজাইনটা কিন্তু খুবই কম্প্যাক্ট। যারা কম্প্যাক্ট ফোন কিন্তু পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো লাগবে তাদেরকে এই ডিজাইনটা, এবং গ্রিপ করতেও আপনাদের সুবিধা হবে, যদিও একটু স্লিপারি। তো ওভারঅল পোর্ট এবং কি কি আছে সেটা দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে রয়েছে 3.1 জ্যাক এবং দুটি স্পিকার গ্রিল রয়েছে। ডান দিকে রয়েছে ভলিউম স্লাইডার এবং পাওয়ার অন অফ বাটন। ওপরের দিকে প্রাইমারি মাইক্রোফোন রয়েছে। বাঁদিকে বিশেষ কিছু নেই, আবার কিছু অ্যান্টেনা ব্যান্ডিং রয়েছে এবং সিম ট্রে রয়েছে। সিম ট্রেটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এটা কিন্তু সিঙ্গেল সিম ডিভাইস, অর্থাৎ সিম ট্রেতে কিন্তু একটি মাত্র সিমই কিন্তু ইনসার্ট করতে পারবেন। যদিও সিঙ্গেল সিম ডিভাইস বলা ঠিক নয়, এটা ডুয়াল সিম সাপোর্ট করে, অর্থাৎ একটি কিন্তু ই সিম, অর্থাৎ আপনার এখানে একটি ফিজিক্যাল সিম এবং একটি ই সিম কিন্তু সাপোর্টেড। নো মাইক্রো এসডি কার্ড কিন্তু সাপোর্টেড, এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, পিছনের দিকে কিন্তু ডুয়াল ক্যামেরা রয়েছে, 12.1 মেগাপিক্সেল মেইন ক্যামেরা সেন্সর এবং 12 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল সেন্সর এবং ফ্ল্যাশ লাইট আপনারা দেখতেই পাচ্ছেন উপরের দিকে।
যে ক্যামেরা যে বামটি রয়েছে একদম দেখতে কিন্তু Pixel 6 বা 6 Pro একদম একই রকম রয়েছে, এবং কালারও কিন্তু একটু চেঞ্জ রয়েছে। ওপরের এই পোর্শনটার কালার এবং এখানের কালারটি কিন্তু একটু চেঞ্জ রয়েছে। পাওয়ার অন করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। গুগলের ওয়েলকাম স্ক্রিন, পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড। যারা স্টক অ্যান্ড্রয়েড, একদম অ্যান্ড্রয়েডের অরিজিনাল এক্সপিরিয়েন্স ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু পিক্সেল ডিভাইস একটা সত্যি দারুণ এক্সপিরিয়েন্স দেয়। যারা একদম গুগলের নতুন অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স চান তাদের ক্ষেত্রে কিন্তু পিক্সেল ডিভাইসটি সত্যি খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স আপনাকে দেয়। তো গেট স্টার্টেড। আমি ওয়াইফাইটা কানেক্ট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েডের সম্পূর্ণ নতুন অ্যানিমেশন দিয়ে কিন্তু এটি স্টার্ট হচ্ছে। তো অ্যানিমেশনগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এই সেটআপ ফার্স্ট টাইম যখন সেটআপ করবেন আপনার একটু সময় লাগবে ফার্স্ট টাইম সেটআপে। তো কপি অ্যাপ অ্যান্ড ডেটা, এখানে কিন্তু আপনার যেটা জিমেলের অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে এবং জিমেলের অ্যাকাউন্ট দিয়েই কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। এগ্রি করছি। এখানে গুগল সার্ভিসে ইউজ লোকেশন, অ্যালাউ স্ক্যানিং, সেন্ড ইউসেজ অ্যান্ড ডায়াগনস্টিক ডেটা, ইনস্টল অ্যাপ অ্যান্ড আপডেটস, এগুলো আপনারা চাইলে এনেবল বা ডিসেবল করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি অ্যাকসেপ্ট করছি, এখানে কোনো চেঞ্জেস করছি না। ব্যাকআপ ইউর ফোন উইথ গুগল ওয়ান, তো এখানে ডেটা ব্যাকআপ করার জন্য, তো ব্যাকআপ অটোমেটিক্যালি, স্টোর ইউর ডেটা সিকিউরলি, ম্যানেজ ইউর ব্যাকআপ ইজিলি। আপনার ব্যাকআপ এটা করে নিতে পারেন, আমি আপাতত এটাকে করছি না। পিন আনলক, ফিঙ্গারপ্রিন্ট আনলক, ফিঙ্গারপ্রিন্ট ডেটা কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট আনলক আপনারা এখানে এরপরে রেজিস্টার করতে বলবে, যেটা আপনি করে নেবেন। সিকিউরিটির দিক থেকে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখিয়ে দিচ্ছে অ্যানিমেশনের মাধ্যমে কীভাবে আপনার ফিঙ্গারপ্রিন্টকে আপনাকে রেজিস্টার করতে হবে, হাউ টু সেট আপ ইউর ফিঙ্গারপ্রিন্ট। তো স্টার্ট বাটনে ক্লিক করছি। এখানে যেহেতু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে তাই আপনাকে এর উপর টাচ করতে হবে এবং মুভ করতে হবে এইভাবে। লিফট এন্ড টাচ, আপনাকে ওপর থেকে ওঠাতে হবে এবং তারপরে আবার আপনাকে দেখিয়ে দিচ্ছে আপনার সাইডগুলো যাতে আরও ভালোভাবে ও ক্যাপচার করে নিতে পারে, সেই জন্য কিন্তু আপনাকে ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার কিন্তু হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাডেড। নেক্সট। তো আপনি গুগল অ্যাসিস্ট্যান্ট, জিপে এবং গুগলে অন্যান্য যে সমস্ত সার্ভিসগুলো আছে সেগুলো এখানে কন্টিনিউ করতে পারেন সেটআপের সাথে সাথে, এখনই সেট আপ করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে পরে অন্য কোনো টাইমে সেট আপ করতে পারেন ইন্ডিভিজুয়ালি। তো আমি এখন লিভ এবং গেট রিমাইন্ডার
পরে আমি এগুলোকে সেট আপ করবো। রিভিউ অ্যাডিশনাল অ্যাপস, তো গুগলে যে সমস্ত অ্যাপগুলো আছে এগুলোকে আপনি অ্যালাউ করতে পারেন অথবা ডিসঅ্যালাউ করতে পারেন। তো আমি এখানে সবকটাকে অ্যালাউ করছি। গুগল ডক্স, মিট, গুগল হোম, গুগল কিপ নোট, অর্থাৎ গুগলের যে সমস্ত সার্ভিসগুলো আছে বা অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু এখানে সমস্ত কিছুই রয়েছে। তো এগুলো গুগল পডকাস্ট, গুগল ট্রান্সলেট, গুগল পে। তো এগুলো রিভিউ আমি ওকে করছি। গেটিং ইউর ফোন রেডি, দিস মে টেক এ ফিউ মিনিটস, সোয়াইপ টু নেভিগেট ইউর ফোন। তো এটা জেস্টারের কথা বলছে, তো আমি আপাতত স্কিপ করছি। অল সেট, ওকে। তো বন্ধুরা, নতুন পিক্সেলে কিন্তু সেট আপ কমপ্লিট হয়ে গেছে আমার। তো সোয়াইপ আপ টু গো টু হোম, তো এইভাবে সোয়াইপ আপ করলে আপনারা কিন্তু হোমে চলে যেতে পারবেন। তো এ হচ্ছে একদম নতুন পিক্সেল 6a এক্সপিরিয়েন্স, যাকে বলা হয় একদম স্টক অ্যান্ড্রয়েড। আপনার অন্যান্য যে সমস্ত অ্যাপগুলো রয়েছে, এখানে খুব কমই অ্যাপ রয়েছে, এক্সট্রা কোনো এক্সেস অ্যাপ বা এক্সেস কিছু আপনারা দেখতে পারবেন না। ক্লিন, একদম ক্লিন এবং স্মুথ কিন্তু অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স আপনারা সবসময় গুগলের পিক্সেল ডিভাইসে বিশেষ করে পাবেন। এবং সবথেকে যেটি বলার বিষয়, একদম স্টক অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা এখানে সবসময় পাবেন, অর্থাৎ কোনো রকম এক্সট্রা কোনো কিছু কিন্তু এখানে একদম কিছু পিক্সেল ডিভাইসে থাকে না। সেক্ষেত্রে খুব ক্লিন এক্সপিরিয়েন্স যারা ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু পিক্সেল ডিভাইস একটা খুব ভালো চয়েস বলা যায়। তো সেটিংসে গিয়ে অ্যাবাউট ফোনে গিয়ে দেখিয়ে দিচ্ছি ডিভাইস নেম 6a, অ্যান্ড্রয়েড এখনও 12 ভার্সনে রয়েছে, যদি অ্যান্ড্রয়েড 13 পিক্সেল ডিভাইসে কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এটা প্রথমে অ্যান্ড্রয়েড 12এই রয়েছে, এটা আমি পরে আপডেট করে নেবো এবং যদি কোনো চেঞ্জ থাকে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জানাবো। পারফরমেন্স ওয়াইজ এখন তো একদম ক্রিস্টাল ক্লিয়ার স্মুথ পারফরমেন্স পিক্সেল ডিভাইসে যেরকম থাকে আর কি। স্টোরেজে কি আপনাদের দেখাচ্ছি 13 GB ইউজড, 128 GB কিন্তু এটার মডেল, তার মধ্যে 13 GB ইউজড এবং বাদবাকিটা কিন্তু ফ্রি রয়েছে। সিস্টেমে রয়েছে তার মধ্যে 12 GB। অ্যাপ যেহেতু এখন এই মুহূর্তে বিশেষ কিছু নেই, সেহেতু ব্যাটারি 72% রয়েছে। পিক্সেল 6aতে কিন্তু 6 GB র্যাম রয়েছে। এখানে গুগলের যে অ্যাপ্লিকেশানগুলো আছে সেই অ্যাপ্লিকেশানগুলো ছাড়া আপনারা এখানে এক্সট্রা কিছু দেখতে পারবেন না। এখানে ডার্ক থিমটা অলরেডি অ্যাপ্লাইড রয়েছে, তো অলরেডি কিছু আপডেট কিন্তু এখানে চলছে। ডার্ক থিম অ্যাভেলেবেল রয়েছে, এনেবল রয়েছে, আপনার চাইলে ডার্ক থিম থেকে অফ করে দিতে পারেন। অ্যাডাপটিভ ব্রাইটনেস অন রয়েছে। সিক্স 6.1 ইঞ্চ ওএলইড স্ক্রিন রয়েছে এটাতে। স্ক্রিনটা কিন্তু 6.1 ইঞ্চ এবং পিপিআই যথেষ্ট ভালো, সেই জন্য স্ক্রিনটা কিন্তু যথেষ্ট ভাইব্র্যান্ট। ফিচার্সগুলো এখানে আপনি দেখতে পাবেন। এবং তার সাথে সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্যামেরা। তো ক্যামেরাতে ছবি তুলে স্যাম্পল তুলে আপনাদেরকে দেখাচ্ছি। যদি পিক্সেল ক্যামেরা দুর্দান্ত হয় সবসময়, তো যদি এখন ইনডোরে আর্টিফিশিয়াল লাইট খুব তাড়াতাড়ি কিন্তু ক্যাপচার করছে। এবং কালার যেটা প্রডিউস করছে এটা
কিন্তু খুব ন্যাচারাল, 2x অব্দি কিন্তু জুম করতে পারবেন। এখান থেকে আপনার সেটিংসটাকে চেঞ্জ করতে পারবেন। নাইট সাইট অন রয়েছে, অটো, টাইমার, ফুল ইমেজ, 4:3 মোর সেটিংস আছে। অর্থাৎ কিনা 12 মেগাপিক্সেল ক্যামেরা হলেও কিন্তু ছবি আপনি যেটা পাবেন সেটা দুর্দান্ত এক কথায়। আমি ইতিমধ্যেই কিন্তু দু একটি ছবি তুলে সেটা বুঝতে পারছি। পোর্ট্রেটেও কিন্তু আপনারা নিতে পারবেন, সেখানে পোর্ট্রেটের ক্ষেত্রেও কিন্তু 1x 2x নাইট সাইট আছে, অর্থাৎ রাত্রেবেলা আপনারা যেখানে লো লাইট সিচুয়েশনে কিন্তু নাইট সাইট দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন। টাইম ল্যাপস ভিডিও কিন্তু এখান থেকে তুলতে পারবেন, 10x 3x 30x 120x 1x। ফর লাইট ইমপ্রুভমেন্ট, ভিডিও স্টেবিলাইজেশনের কিন্তু বিভিন্ন রকমের অপশন রয়েছে, লকড, অ্যাক্টিভ, সিনেম্যাটিক, প্যান, স্ট্যান্ডার্ড, এবং এছাড়াও প্যানোরামা, ফটোস্ফিয়ার, লেন্স, এই অপশানগুলো তো রয়েছেই। স্যাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ব্রাইট ছবিগুলো উঠেছে। ফটোগ্রাফি যারা করতে ভালোবাসেন, মোবাইলে বেশ ভালো ছবি আপনারা তুলতে চান ভালো কোয়ালিটির, তাদের ক্ষেত্রে কিন্তু পিক্সেল একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স দেবে। তো এই হলো মোটামুটি আনবক্সিং এবং ফার্স্ট লুক গুগলের Pixel6a, একদম স্টক অ্যান্ড্রয়েড এর এক্সপিরিয়েন্স কিন্তু যারা নিতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এটা দারুণ ডিভাইস বলা যেতে পারে। আশা করি আপনারা মোটামুটি একটা আইডিয়া পেলেন এই ডিভাইসটি সম্বন্ধে। তাই যারা যারা হয়তো পিক্সেল কেনার কথা ভাবছেন তাদেরকে বলে রাখি, আপনাদের যদি ফার্স্ট প্রায়োরিটি ক্যামেরা এবং স্টক অ্যান্ড্রয়েড এই দুটি যদি ফার্স্ট প্রায়োরিটি হয় তাহলে পরে আপনারা অবশ্যই Pixel6a পারচেস করতে পারেন। কিন্তু Pixel6a-তে কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে, যেরকম এতে কিন্তু ফাস্ট চার্জিং কিন্তু 18 ওয়াট সাপোর্টেড, অর্থাৎ এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন চার্জার কিন্তু এর সাথে প্রোভাইড করেনি, অর্থাৎ আপনাকে আলাদা করে কিনতে হবে। এবং ফাস্ট চার্জিং এতে 18 ওয়াট এটা সাপোর্টেড, তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। চার্জিংয়ে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। এবং এটি কিন্তু OLED স্ক্রিন এবং রিফ্রেশ রেট কিন্তু 60 হার্টজ, অর্থাৎ কিনা আপনি যদি 90 হার্টজ বা 120 হার্টজ ডিসপ্লে এর ফোন ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটুখানি হলেও আপনি একটু ডিফারেন্সটা বুঝতে পারবেন। আর আপনি যদি 60 হার্টজেরই কোনো ফোন ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না, যদিও ডিভাইসের ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু খুব ভালো আমি যতটুকু দেখছি ফার্স্ট ইমপ্রেশনে। এবং সাউন্ডটা একবার আপনাকে শুনিয়ে দিই। করেছে এবং আগস্ট মাসের 15 তারিখে কিন্তু এটা রোল আউট করেছে। ইতিমধ্যেই যদি আপনার কাছে পিক্সেল ডিভাইস থেকে থাকে তাহলে আপনি চাইলে কিন্তু আপডেটটি করে নিতে পারেন। এখানে কিন্তু কিছু নতুন এখানে কাস্টমাইজেশনগুলো কিন্তু অ্যাড করেছে এবং এখানে মূলত 3টি বিষয়ের উপর গুগল কাজ করেছে, সেটা হচ্ছে একটা হচ্ছে কাস্টমাইজেশন, আরেকটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি এবং প্রাইভেসি। গুগল সবসময় আপনাকে বেস্ট পসিবল ইউজার এক্সপিরিয়েন্স দিতে চায়, সেই কারণে কিন্তু এই আপডেটগুলো করা হয়েছে। তো সাউন্ড কিন্তু স্টিরিও স্পিকার এখানে রয়েছে এবং সাউন্ড কিন্তু খুব বেশি লাউড না হলেও কিন্তু যথেষ্ট ক্লিয়ার, সেই জন্য কোয়ালিটি কিন্তু আপনি যথেষ্ট ভালোই পাবেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, যেহেতু এটি 6.1 ইঞ্চ স্ক্রিন সেহেতু কিন্তু কম্প্যাক্ট ফোন যারা কিন্তু পছন্দ করেন, 6.1 ইঞ্চ স্ক্রিন এবং আপনার কিন্তু খুব কম্প্যাক্ট একটা ডিভাইস এবং ওয়েট কিন্তু জাস্ট 178 গ্রাম। তো স্টক অ্যান্ড্রয়েড, স্টক ক্যামেরা, গুগল ক্যামেরা এবং ব্যাটারি 4441 মিলি অ্যাম্পিয়ার কিন্তু ব্যাটারি রয়েছে। তো স্টক অ্যান্ড্রয়েড হওয়াতে কিন্তু ব্যাটারি ব্যাকআপও আপনাকে খুব ভালোই দেবে। তো আমি এটা ইউজ করার পরে আরও ভালো করে বুঝতে পারবো যে ব্যাটারি ব্যাকআপ কীরকম পাচ্ছি। এবং সবথেকে যেটা অ্যাডভান্টেজ
গুগলের পিক্সেল ডিভাইসের ক্ষেত্রে সেটি হচ্ছে 5টি, আপনি 5টি নেক্সট অ্যান্ড্রয়েডের আপডেট কিন্তু পিক্সেল ডিভাইসেই পাবেন এবং সবার আগে পাবেন। ইতিমধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড 13 এটার জন্য অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি এটা অ্যান্ড্রয়েড 13 পরে ডাউনলোড করে ইনস্টল করে নেব এবং পিক্সেল ডিভাইসে কিন্তু আপনি অ্যান্ড্রয়েডের যে আপডেট এবং সিকিউরিটি আপডেট সব থেকে আগে কিন্তু পিক্সেল ডিভাইসের জন্যই লঞ্চ করে। তাই পিক্সেল ডিভাইস কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটা এজ দেয়। তো এই হলো পিক্সেলের নতুন ডিভাইস। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।